আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের আকাশ ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে। উনি প্রায় 1 মাসের কোর্স। তো আজকে আমাদের প্রায় 31 তারিখ। উনি দেখা যাচ্ছে যে 5 তারিখে ওনার বিষয়গুলো শেষ হয়ে যাবে। তো এখন উনি ডুয়েলশিপুর যে বিষয়গুলো এতদিন এখানে আমাদের প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো করলো, এখন তাকে দেখা যাচ্ছে আবার তাকে আমরা নতুন একটা কাজ দিয়ে এবং বিষয়গুলো তার কাছ থেকে আমরা দেখবো যে কতটুকু কী করতেছে, এবং আমিও তাকে আবারও পুনরায় আবার গাইডলাইনগুলো দেবো। কারণ পূর্বে উনি র্যাম ক্লিন করেছে, রিভলভ করেছে, মাদারবোর্ড ক্লিন করেছে, আরও অন্যান্য কাজগুলো করেছে। আজকে ওনার কাছ থেকে আমরা ওই প্রসেসগুলো দেখব যে বিগত ওনাকে 1 মাসের ট্রেনিংয়ে আমরা কতটুক কী শিখাইলাম বা উনি আমাদের কাছ থেকে কতটুকু শিখতে পেরেছে। তো আমাদের এখান থেকে কতগুলো কী বিষয় শেখা যায়, আমরা যে 1 মাস 2 মাসের যে কোর্সগুলো রাখি সেখানে আমরা কি কি বিষয়গুলো শেখাই, আমরা এখানে একটু আলোচনা করি যে বুঝে একটা আইসির কাজ করতে গেলে আমাদের কি কি বিষয়গুলা আমাদের করতে হয়। এমন দেখা যাচ্ছে যে নর্মাল আইসি এগুলো তো সবাই অ্যাভেলেবল করতে পারে। একটি আইসি দেখা যাচ্ছে যে পেস্টেড থাকে, আমরা সংক্ষেপে লিখি পেস্টেড থাকে। ওই আইসি পেস্ট কাটা, তারপর আইসি উঠানো, বল বানানো, ধরেন যে বল বানানো, তারপর রিবল আমরা সংক্ষেপে লিখতেছি, কথা হলো যে অযথা সময় নষ্ট করি না, যে তারা আমাদের কথাটা আমরা বুঝতে পারলে হলো। রিবল, বোর্ড ক্লিন, তারপর এই আপনার মাদারবোর্ড থেকে যে বলগুলো উঠে যায়, বলগুলো ওঠার সময় আপনাদের কিভাবে বলগুলা বানাতে হবে, মানে ড্যামেজ বলগুলা মেকিং কীভাবে বলগুলো আপনি তৈরি করবেন এই বিষয়ে আপনাকে গাইডলাইন দেওয়া হয়েছে। এবং র্যামে কতটুকু হিট লাগবে, সিপিইউতে কতটুকু হিট লাগবে, আয়রনের মেজারমেন্টটা কীভাবে রাখবেন, এই যে কতগুলা বিষয় আছে এগুলো জানলে তখন আপনার কাছে কাজগুলা ইজিলি হবে। এবং অনেকে কী আছে বিষয় জানে না, হুট করে উঠে নেওয়ার পর দেখা যাচ্ছে একটা অ্যাক্সিডেন্ট, পরে উনি আর সমস্যাটা সমাধান করতে পারে না। কিন্তু আমরা তো জানি যে একটা সেট আইসির কাজ করতে যে অনেক সময় পেস্টিং আইসি থাকে, উঠাতে যে একটা দুটো বল উঠতে পারে। তো উঠার পর আপনি কি করবেন, সে কাজটি কি আর করবেন না? এখানে হতাশার কিছু নেই। আমরা ওই ধরনের ট্রেনিংটাও দিয়েছি যে বল 2টা 4টা 5টা উঠে গেছে, বলটা কীভাবে বানাবেন, বানানোর পর আবার কাজ করবেন। এবং আপনাদের সামনে আরও অন্যান্য স্টুডেন্ট দেখতেছেন যে তারা কাজগুলো করতেছে। এরকম পর্যায়ক্রমে সবাইকেই আমরা কিন্তু এভাবে কাজগুলো করিয়ে নিচ্ছি। তো আজকে আমাদের এই আকাশ ভাই বসেন। আকাশ ভাই, এটি যে আমার এই টেবিল, তারপর আপনি আমার টেবিলে বসে কাজটা করেন, নার্ভাস ফিলের কিছু নেই। এখন আপনার পিছনে বসবো এবং এখন আমাদের সেটটি দেখান যে সেটটিতে অ্যাকচুয়ালি প্রবলেম কী। এবং এটি হচ্ছে সেট, আর অলরেডি এখানে লিখে পাঠাল যে অলরেডি লগো। এখন আমরা এই সেটটি দেখি যে লগো আছে কি নেই। এদিকে ক্যামেরার দিকে দেখান আকাশ ভাই, দেখেন যে আমাদের এই সেটটি অলরেডি লগো আছে। আর যে সমস্ত ভাইরা দেখতেছেন অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। এবং আমাদের এখানকার যে প্র্যাকটিক্যাল যে আমরা ট্রেনিং করাই এই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করি, যাতে এই বিষয়গুলো বা অন্যান্য ট্রেনিং সেন্টারে এই বিষয়গুলো দেখে তারা এ ধরনের যারা অনেক কষ্টে জমানো টাকাগুলো দিয়ে যেখানে অনেক জায়গায় ট্রেনিং করতে যায়, তো ওই টাকাগুলো যাতে তাদের কাজে লাগে এই জন্য তারা যেভাবে ট্রেনিং করাক না কেন যে কোনো ট্রেনিং সেন্টারে তারা যাতে এভাবে প্র্যাকটিক্যাল কাজগুলো করায়, তাহলে কী হবে, তাদের হাতের অ্যাক্টিভিটিটা কিছুটা হলেও কাজ করতে পারবে। এখন আপনি যেটা করবেন, এটার আমাদের ব্যাটারিতে চার্জ আছে কি না, অনেক সময় চার্জ না থাকলেও কিন্তু আমাদের এই প্রবলেমটা দেখাই। তো আমাদের ব্যাটারিতে কতটুকু চার্জ আছে আপনি মিটার দিয়ে মাপেন, আমরা দেখি। মিটারটা এখানে নেন। আর যে সমস্ত ভাইরা দেখতেছেন অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আর আমাদের এখানে ট্রেনিংয়ের যে সিস্টেম, প্রতি মাসের 5 তারিখে নতুন ব্যাচ চালু হয়, তার আগে আমাদের এখানে বুকিং করতে হয় এবং আসার আগে অবশ্যই কনফার্ম করতে হয়, কারণ আমরা আমাদের প্রয়োজন মতো আমরা স্টুডেন্ট নিয়ে থাকি, কারণ আমাদের সবাইকে সময় দিতে হয় এবং সবাই এখানে শেখার জন্য আসে। তাহলে দেখেন যে হ্যাঁ মাইনাস হোক, উল্টা ধরেছেন আপনি, ওটা সমস্যা নেই। আমাদের এখানে ভোল্টেজটা দেখেন যে 4.1, তার মানে আমাদের ব্যাটারিতে মিনিমাম 50-70% চার্জ আছে। সেটটা আমাদের অন করার জন্য প্রযোজ্য। কিন্তু কী হয়েছে, তারপরও সেটটি কিন্তু আমাদের
অন হচ্ছে না, প্লাস কি লগোতে আছে এবং অলরেডি এখানে লেখাই আছে যে লগো। তো এখন আমাদের এই সিপিইউটি উঠাবে এবং ওঠার পর ওনার যে ফিল বা উনি যে আগে যে ধরনের ভয়ভীতি পাচ্ছিল এই কাজটি দেখা যাচ্ছে ওনাকে দিয়ে আমরা করাই, যাতে উনি বুঝতে পারে যে আমরা যে ধরনের বিষয়গুলো মনে করছিলাম যে কাজটা কী পরিমাণ কঠিন বা কোনো ঝামেলা, উনি যাতে ওটা প্র্যাকটিক্যালি বুঝতে পারে। এখন এই টিনটি কাটতে হবে, আপনি টিনটি সাবধানে কাটেন, কাটিং প্লাসটা এখানেই আছে। সাবধানে কাটেন। আর এই সমস্ত জায়গার টিনগুলা দেখা যাচ্ছে আপনারা মূলত কাটবেন, কেটেই কাজ করে সবচেয়ে বেটার। আস্তে, এবং কোনাতে যে জায়গাগুলো থাকবে এগুলো একটু ওই দিক দিয়ে টান দেবেন, এদিক দিয়ে, যাতে যাতে কোনো প্রকারের নষ্ট না হয়, খেয়াল করতে হবে। বাস, এইভাবে কোনাগুলাকে সোজা করে করে কাজ করবেন। আর এই টিনগুলো কাটার সময় অবশ্যই চোখটা একটু বন্ধ রাখবেন। এখান থেকে কেটে নেন, বাস। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন এটি দেখেন যে এটিতে পেস্টিং চারো সাইডে কীভাবে পেস্টিং করা আছে কি নেই, কি আছে বিষয়। তো এখন আপনি পিসিবি স্ট্যান্ডে এই বোর্ডটিকে ফিটিং করেন। এবং এই ধরনের এখানে যে প্র্যাকটিক্যাল কাজগুলো আছে, প্র্যাকটিক্যাল কাজগুলোর পাশাপাশি আমাদের অন্যান্য যে সমস্ত কাজের জন্য যে বিষয়গুলো প্রয়োজন, এটা তো আমাদের হয়তো চোখে দেখা কাজ, আপনি দেখলেন, দু চারবার প্র্যাকটিস করলেন, আপনাকে প্র্যাকটিস করালাম, এই কাজটি কিন্তু আপনি পারবেন। কিন্তু অনেকগুলো বিষয় আমাদের হার্ডওয়্যারের যে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো প্রতিনিয়ত মিটার লাগবে আপনার। মিটার ছাড়া আপনার কাজগুলো সম্ভব হয় না। কারণ আমরা দেখেন যে মিটারটা জানলে আমাদের কত কাজ ইজি। আপনাদের সামনে যে মিটারগুলো আমরা উপস্থাপন করছি এবং মিটারের মাধ্যমেই প্র্যাকটিক্যালি আমরা কাজগুলো করতেছি, এবং আপনাদেরকে দিয়েও আমরা মাপিয়ে নিয়ে ওই কাজগুলোর সাকসেসফুলি রেজাল্ট আপনারা দিচ্ছেন। তাহলে বুঝতে পারছেন যে মিটার কতটুকু গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের মিটার প্লাস এই যে হাতের অ্যাক্টিভিটি, এই দুইটা বিষয় হলে আমরা হার্ডওয়্যারের প্রতি আগাইতে পারবো নিশ্চিন্তে। এবং এখান থেকে যে আইসি উঠানো লাগানো, এখন আপনি আইসি উঠান, যেহেতু আমাদের এটা র্যাম এবং পেস্টিং করা আছে সাইডে। আচ্ছা, পেস্টিং করা আছে, ওইটা আপনি পরে উঠাবেন। কথা হলো যে যখন সিপিইউ উঠাবেন তখন, আর র্যামটাতে সঙ্গে যেহেতু পেস্টিং পুরোটাই করা নাই, আপনি র্যামটা শুধু উঠাতে পারবেন। আপনি আয়রনের না হট গ্যানের মেজারমেন্ট, হিটের মেজারমেন্টটা আপনি ঠিক করেন, ঠিক করে আপনি উঠান। এখন দেখেন যে কত হিট আছে। এবং এ ধরনের যে প্র্যাকটিক্যাল কাজের যারা ট্রেনিং করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাস, একটু পেস্ট ব্যবহার করতে হবে। বাস, হয়েছে। আর অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যে সমস্ত আমাদের টেকনিশিয়ান ভাইরা দেখতেছেন ভিডিওটি, অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। এখানে তাড়াহুড়ার কিছু নেই, আপনি সাবধানে আগে
একটু ওয়েট করেন। আর যে সাইড দিয়ে আপনি উঠাচ্ছেন এই সাইডে কী করবেন, হট গানটা একটু বেশি ধরে রাখবেন এবং এই সাইড থেকে ঢুকানোর চেষ্টা করবেন। আর লাইটটা প্রয়োজন আরও কাছে নিয়ে নিন। দেখেন, ভালো করে ফলো করে দেখেন আপনি যে হ্যাঁ ভালো যে স্তরটা আছে এটা দেখেন ভালো করে। হ্যাঁ ঠিক আছে। আস্তে। হ্যাঁ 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 আস্তে, অত জোরে না, জোরে না, বাস। এবং আপনি এটা আস্তে দিয়ে রাখেন, যেহেতু এটা অল্প একটু ভিতরে ঢুকেছে, এবং এটা আপনি দিয়ে রাখেন জোরে না, আলতো হাতে কাজ হবে। এটা যেহেতু মোবাইল, যেহেতু এটা কোনো বড় যন্ত্রাংশ মেশিন নাই, কোনো ট্রাক বাসের ইঞ্জিন না যে আপনি জোরে দিবেন। থামেন থামেন, হিটের পাওয়ারটা আমরা একটু বাড়াইতে। বাড়াইতে হবে না। জোরে ধাক্কা দেওয়া দরকার নেই। থামেন। হুম হুম আস্তে, আসলে আপনি জোরে ধাক্কা দিচ্ছেন তো, আর এই জন্যই আপনার প্রবলেমটা হচ্ছে। হাতটা ঘোরান। আমেন। ওই সাইড থেকে যদি প্রবলেম হয় তখন আপনি এই সাইড থেকে ঢোকানোর চেষ্টা করেন, কিন্তু আগে দেখেন এটার ভিতরে যে একটা ফাঁকা আছে, বিষয়টা আগে দেখেন আপনি। বাস। দেখেন, বাস। এই জায়গাটাতে, হ্যাঁ এই জিনিসটা নড়ছে আপনার। আস্তে আস্তে হাতটা ঘোরান, হাতটা ঘোরান, ওই হাতটা হট গানালা হাতটা আস্তে আস্তে স্লোলি ঘুরবে, কিন্তু যাতে বাস। আস্তে, জোরে হয়েছে আপনার। হ্যাঁ থামেন, তাড়াহুড়া দরকার নেই এখানে।
বাস এই যে প্রথমে কিন্তু আপনার রং সাইডে চলে গেছিলো একটু, কিন্তু যাক এটা হলে সমস্যা নেই, এটা হলে সমস্যা নেই, এটা মোটামুটি ঠিক আছে। এখন আমাদের সিপি উঠাইতে হবে। হ্যাঁ, এবার এই হটগানের হিট বাড়ান, আর আগে দেখেলেন আপনি যে পেস্ট আছে কি নাই। অ্যাকচুয়ালি উনি আমার চেয়ারে বসে কাজ করছে, এই জন্য উনি একটু নার্ভাস ফিল করছে। তো দেখা যাচ্ছে যে ওনাদের কাজের যে জায়গা, ওনার থেকে দেখা যাচ্ছে আমার চেয়ারে নিয়ে এসে ওনাকে আমি কাজটি করাচ্ছি, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে উনি একটু নার্ভাস ফিল করছে। কারণ এরকম আমাদের সবারই হয় এই ক্ষেত্রে, যে একজনের জায়গা থেকে আরেকজনের স্থানে যে কাজ করলে অনেক সময় নার্ভাস ফিল হয়। দেখেন হটগ্যান নিয়ে যদি আরও আঠাটা ক্লিন করা লাগে তখন আপনি ক্লিন করেন। আর আঠা কি আছে, চারিদিকে আঠা আছে? কিছুটা আছে। তাহলে আপনি ক্লিন করেন না, ঈদে ক্লিন করেন, মাইক্রোস্কোপে দেখেন সুন্দরভাবে আর করেন। করেন, আচ্ছা হোক, সময় লাগুক, সমস্যা নাই, করতে থাকেন কাজ। মাইক্রোস্কোপে দেখেন ভালোভাবে। ক্লিয়ার দেখতে পেয়েছেন? জি। উঠানো যাবে। যাবে। তাহলে ওই সাইডের হিট বাড়ান, আপনার আয়রনের হটগানের হিট বাড়ান দিয়ে এই সাইডের যে ক্যাপাসিটার উঠান। ধৈর্য ধরেন এবং একটু পেস্ট ব্যবহার করেন। এই যে এখানকার বড়োটা উঠান, তাহলে সুবিধা হবে কাজে। আবার ব্যাস, এবার সিপি উঠানোর জন্য আপনাকে প্রসেস নিতে হবে। হিট দেন, হিট দেওয়ার পর দেখবেন যে এই যে র্যামের উপরকার যে বলটা, র্যামটা যেখানে বসবে, এই বলগুলো যখন দেখবেন যে আপনার গুলে গেছে, তখন আপনি আর নাইট ঢোকাইলে তখন সিপিউটা সুন্দরভাবে উঠবে। তার চারিদিকে সমপরিমাণ হাত ঘোরান। হাত ঘোরান, চারিদিকে সমপরিমাণ হাত ঘোরান। হাতটা এইভাবে ঘুরবে, অত জোরে না, আস্তে আস্তেই ঘুরবে, কিন্তু ওর মধ্যে দ্রুত থাকবে। এটা কিন্তু আপনার সিপি উঠানোর মতো প্রায়। এই তো সুন্দরভাবে হচ্ছে।
হুম হুম বাস, এই তো সুন্দরভাবে হচ্ছে ওদিক। হ্যাঁ ওদিক হয়েছে, এবার এদিক, এই দিক দিয়ে বাস। হ্যাঁ হটগান সরান, এই তো খুব সুন্দরভাবে হয়েছে। শুধু ভয় পাইছেন, কোনো ভয় নেই। দেখেন তো একবারে প্রপারলি খুব সুন্দরভাবে হয়েছে। এবং আপনাকে ঠান্ডা মাথায় আস্তে আস্তে হটগানটা চারোদিকে যেভাবে আমি ঘুরে এলাম এইভাবে আপনাকে ঘুরাইতে হবে। আর অ্যাকচুয়ালি বিষয় হয়েছে যে আপনি আমার চেয়ারে বসে আছেন বলে কিন্তু বেশি নার্ভাস ফিল করছে এবং হাত কাঁপছে। সমস্যা নেই, যখন আপনি আপনার নিজের স্থানে কাজ করবেন তখন কিন্তু অনেকখানি গুড ফিল করবেন এবং কাজের পারফরমেন্সটা ভালো হবে। এবং আপনি এই কাজগুলোও ভালোভাবে করতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে যখন আমারও এরকম হবে, যদি দেখা যায় আমার শপ থেকে দেখা যাচ্ছে আর কারোর শপে গিয়ে যখন আমি কাজ করব, তখন দেখা যাচ্ছে কাজটা ফাস্ট করতে পারছি না। তারপর অনেক সময় কী হবে যে দেখা যাচ্ছে যে কাজটা যেন মনে হয়েছে আমি নতুন শিখতেছি, এরকম হয়ে যায়। কারণ এটা স্বাভাবিক, এটা আমাদের ভিতরে এরকম নার্ভাস ফিল প্রায় কাজ করে। যেহেতু আমিও কোনো এক সময় এভাবে কাজ শিখেছি, শেখার পর আমি জানি যে আমার ওস্তাদ যখন থাকতো না তখন কি আমি অনেকগুলাই কাজ করতে পারতাম। কিন্তু উনি আসার পর মোবাইলে নাট লাগাইতে দিলে একবার 2-3বার স্টার্টটা মাতুলটা আমার হাত থেকে 2-3বার পড়ে যেত মাটিতে। উনি আসার পর আসে দেখা যায় আমার পাশে বসেছে, আমি কাজ করতেছি, একটা ফোনে নাট লাগাবে এই পরিস্থিতি এ সময় চলে এসেছে। আমি নাট লাগাইতে গিয়ে দেখা যাচ্ছে আমার হাত থেকে 2-3বার মাতুলটা পড়ে যায়। কিন্তু উনি না থাকলে দেখা যাচ্ছে যে আমি এতক্ষণকার যে নোকিয়া ফোনগুলো ছিল, ওই ফোনের বাটোমালা ফোনগুলো, ওগুলার যে কিপ্যাড আইসি লাগতো, সিম আইসি, চার্জিং আইসি যেগুলো লাগতো, ওগুলো কিন্তু আমি একাই চেঞ্জ করে দিতাম। কিন্তু উনি আসার পর আমার ভিতরে একটা কেমন জানে নার্ভাস ফিল করতাম। তো দেখা যাচ্ছে নাট টাইট দিতে পারতাম না, 2-3বার করে 4-5টা নাট টাইট দিতে 3-4বার খালি মাত তুলি পড়ে যেত। তো ওরকমই ভাইজান একটু নার্ভাস ফিল করছে, ওইগুলো সমস্যা নেই। এখন এটা যেটা কাজ হবে আপনার সুন্দর করে মাদারবোর্ড ক্লিন, র্যামের ওপর ক্লিন এটা, এবং রিবল ক্লিন, এগুলো তো আগে থেকেই করতেছে, প্রতিনিয়ত চলতেই আছে, ওগুলো তো টেনশান নেই। এবং এখান থেকে উঠাইলেন যে আপনি আইসিটি উঠাইলেন, ওঠার পর আপনার কতটা কঠিন মনে হয়েছিল, এখন কতটা মানে কি বুঝতে পারলেন এখান থেকে, বা কী অনুভূতি পেলেন আপনি যে না এই জিনিসটা আমি এভাবে করলে সম্ভব কাজগুলো করা? মানে ওইখানে আমার সিটে বসে আমি কিন্তু ঠিকই এই কাজটা করছি, কিন্তু তখন আমার এরকম কোনো কঠিন মনে হয় নাই। কিন্তু এখানে আসার পরে আমার কেমন জানে হাত কাঁপতাছিল। হ্যাঁ না, এটা আমি বুঝতে পারছি। কথা হলো যে এটা আমিও জানি যে যখন আমার সিটে আপনাকে আমি দিয়েছি তখন কিন্তু আপনি এরকম কাজ করতে যে নার্ভাস ফিল এটা স্বাভাবিক হয়, এটা আমিও জানি। তো তারপর আপনি এখানে থেকে কতটুকু অনুভূতি পেলেন যে না এই কাজগুলো করা যাবে, বা কত কঠিন মনে করছিলেন আগে? এখানে আসার পর আমাদের যে গাইডলাইন বা ফর্মুলাগুলো দিলাম আপনাদের এবং কাজগুলো যে প্র্যাকটিক্যালি করিয়ে নিছি, এখন কতটুকু বুঝতে পারছেন যে না কাজগুলো করা যাবে? আগে তো আইসির নাম নিলেই বই পাইতাম, কিন্তু এখন দেখা গেছে সিপিও রিভোল করতে পারি, বসাইতে পারি, ডুয়েল সিপিও উঠাইতে পারি, লাগাইতে পারি, কিন্তু এখন কোনো কাজে বই নাই। কিন্তু এখন অনেক অনেক ভালো কাজ করতে পারি। এবং দেখা যাচ্ছে আজকে এই তো মনে হয় যে উনি সিপিউ রিভলভ করে উঠে আবার লাগিয়ে দেখা যাচ্ছে আমাদের যে এমআই সেট উনি কাজ কমপ্লিট করলো। এবং ইএমএমসিটা কে লাগিয়েছিল আমাদের ভিতরে? দেখ আরেকজন লাগিয়েছিল, মানে দুইজন মিলিয়ে কাজটা করেছে। কিন্তু দেখা যাচ্ছে যে ভাইজান সিপিউ লাগিয়েছে আর একজন ইএমএমসি লাগিয়ে দেখা যাচ্ছে যে কাজটি কমপ্লিট করে দিল। তাহলে আগের চাইতে উনি আইসি দেখে ভয় পাচ্ছিল, কিন্তু কি এখন কাজ করতে পারতেছে। তাহলে না হলে তো আমাদের সেটগুলো আরও অন হতো না। ওনারই হাতে দেখা যাচ্ছে এমআই সেট আমাদের এখানে 2টি রানিং সেট অলরেডি আছে, এবং আরও অন্যান্য কাজ তো টুকটাক করতেই আছে। এখানে এখনও কাস্টমার অলরেডি নিয়ে যায়নি, এবং আরও অন্যান্য কাজ তো আমরা দিচ্ছি, প্রতিনিয়ত করতেই আছে। এভাবে যখন আপনি এখানে 1 মাস ছিলেন, 1 মাস আপনাকে হয়তো 10টা 5টা 20টা যেটাই কাজ দিয়েছি না এখানে, আমরা আপনাকে এখান থেকে গাইডলাইন বা একটা রাস্তা দেখিয়েছি। যেমন সাধারণত আপনারা দেখবেন যে একটি যখন মোটরসাইকেল আমরা কেনার সময় যে কোনটা ব্রেক, কোনটা ক্লাচ, কোনটা পিক আপ, কোনটাতে আমরা গিয়ার দেবো, এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকে নতুন যারা তখন কিন্তু জানে না। কিন্তু একজন তো কেউ তো দেখিয়ে দেয় যে এটা ব্রেক, এটা ক্লাচ, বা এটা পিক আপ, এই ক্লাচটা হয়তো চেপে একটা গিয়ারে ফেলবেন, তারপর আপনি পিক আপটা আস্তে আস্তে টানবেন, ক্লাচটা আস্তে আস্তে ছাড়বেন। এই যে একটা গাইডলাইন, এটা যদি না জানতো তো একজন মোটরসাইকেলে ওঠার পর দেখা যাচ্ছে যে হুট করে ব্রেক বা কোনো রকম গিয়ার
আচক বা হঠাৎ করে ছেড়ে দেওয়ার পরে ওনার কী পরিস্থিতি দেখা যায়, কোনো এক ওয়ালের লগে বা গাছের লগে অ্যাক্সিডেন্ট। কিন্তু এই যে ধরনের আপনাকে এই যে গাইডলাইনগুলো, যে আপনি ক্লাসটা আস্তে আস্তে ছাড়বেন, পিক আপটা আস্তে আস্তে টানবেন, তারপর গাড়ি যখন রানিং হবে তখন আবার গিয়ার ফেলবেন, এই প্রসেসগুলা কিন্তু আপনাকে আমি দিচ্ছি। এমনকি শুধু ব্ল্যাকবোর্ডে প্রসেস দিয়ে রেখে দিইনি, আপনার পিছনের সিটে বসেও আমি কিন্তু ওই যে গাড়ি দেখেছি আপনার সামনে, যে এখন সামনে গাড়ি আসছে, ব্রেক করতে হবে বা হরেন দিতে হবে, এই যে টুকটাক গাইডলাইনগুলো দিয়েছি আপনাদের। কিন্তু কি হচ্ছে, তারপরও কিছু কিন্তু ভুল হবে। মানে যেহেতু আপনি তো আর হাজার হাজার মাইল চালাননি, আপনাকে 10 কিলো 20 কিলো 50 কিলো 100 কিলো গাড়ি চালিয়েই আপনাকে আমি দেখা যাচ্ছে বলেছি এখন আপনি সাবধানে চালাইলে পারবেন। তারপরও কিন্তু ভুল হবে। এরকম আমারও যেমন প্রথমে আমি মোটরসাইকেল কেনার পর এরকম আমি গাড়ি দেখাচ্ছি আমার এলাকাতে চালার পর সেই পারতেছি, কিন্তু অনেক সময় কী হয়েছে যে এক উঁচু জায়গা থেকে যখন নিচে নামে তখন তো ব্রেক করতে হয়, গাড়ি তো স্লো থাকবে। কিন্তু যেহেতু আমি নতুন কিনেছি গাড়ি নামার পর আমি দেখা যাচ্ছে যে ওখানে ব্রেক করতে হবে, ব্রেক করার জায়গায় আমি হরেন বাজাচ্ছি। মানে আমার সেন্সে কাজ করছে কি, আমি কিন্তু ব্রেকই চাপছি আমার সেন্সে, কিন্তু অ্যাকচুয়ালি আমি হরেন বাজাচ্ছি। পিছনের লোক আমাকে বলতেছে যে গাড়ি তো খুব জোরে চলতেছে এবং অনেকখানি উঁচা থেকে নিচে নামছে, মানে অনেকগুলো ব্রিজ আছে, ব্রিজ থেকে নিচে নামে। তো উনি বলতেছে যে আপনার গাড়ি তো খুবই ফোর্সে চলছে, ব্রেক করে না। আমি বলছি আমি তো ব্রেক করতেছি কিন্তু গাড়ি তো থামতেছে না, কিন্তু আমি অ্যাকচুয়ালি বাজাচ্ছি হরেন। এই যে একটা ভুল আমার, উনি আমাকে পিছনে থাকার পর আমাকে বললো যে না আপনি হরেন বাজাইছেন, ব্রেক খেয়াল করেন। উনি যে আমার মনে করেন যে খেয়ালটা ঘুরিয়ে দিল। এরকমই কাজ আপনারা ভুল করছেন, কাজগুলো আমি হয়তো ধরিয়ে দিয়েছি। তারপরেও যখন আপনাদের এখানে কোর্স শেষ হলো, তারপরও আপনারা 5 দিন 10 দিন, অনেকে বলে যে ঠিক আছে ভাইজান আরও 10 দিন থাকছেন, সমস্যা না। তারপরেও দোকানে আপনাদের শপে গিয়ে আপনারা কাজ করবেন। করার পরও যদি আবার ওই যে ভুল, ব্রেক চাপার জায়গায় যদি আপনি হরেন বাজান, ভুলগুলো হয়ে থাকে এবং আমার সঙ্গে যোগাযোগ থাকবে, তখন আপনাদের কি হবে, ওই যে আপনাকে আমি আবার স্মরণ করে দেবো যে ভাই এখানে আপনাকে ব্রেক চাপতে হবে, ভুল করে হরেন বাজাচ্ছেন। এবং প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে। আর আপনাদের ভুল কোন জায়গায় ভুলগুলো হতে পারে বা কী প্রবলেম ফেস করেন বা আপনাদের মনের প্রশ্ন কি, এই ধরনের প্রশ্নগুলাই কিন্তু আমরা আমাদের গ্রুপে দিয়ে রেখেছি। যে একটা আইসি ওঠার পর 5টা বল উঠে গেল, কোনটা কার্যকরী বল কোনটা কার্যকরী না, এটাকে সুন্দর করে আমরা একটা ভিডিও করে বুঝিয়ে দেখাচ্ছি, আমরা গ্রুপে দিয়েছি, যাতে আপনার কনফিউশনটা দূর হয়ে যায়। অনেকগুলো কাজের গাইডলাইন থাকে যেগুলো আমরা একবার দুবার করার পর দেখা যাচ্ছে আবার যদি 2 মাস না করে ভুলে যাই, ওইভাবে ওই গাইডলাইনগুলো আমরা কিন্তু আমাদের গ্রুপে দিয়ে রেখেছি। আপনি আবার চাইলে আপনি আবার দেখতে পারবেন, দেখে দেখা যাচ্ছে শিখতে। আপনাকে আমরা প্রতিনিয়ত আপডেট করব। অ্যাকচুয়ালি আমার স্টুডেন্ট যারা থাকবে ইনশাল্লাহ কারোর কাছে যেতে হবে না। কোনো যে সলিউশনগুলো আমাদের যেগুলো প্রয়োজন, যেহেতু আমি একজন নিজে টেকনিশিয়ান এবং আমি প্রতিনিয়ত কাজ করি, আজকে আমাদের 2-4টা কাজ হয়েছে। এক ভাই দেখা যাচ্ছে CPU MMC লাগিয়েছে, দেখা যাচ্ছে যে একটা সেটের আমরা যে সিম পাচ্ছিল না, রিয়েলমি একটা ক্যাপাসিটারের প্রবলেম ছিল, আমরা সারাইলাম। তাহলে এই যে প্রবলেমগুলা প্রতিনিয়ত আমরা সমাধান করতেছি এবং আপনাদের মতনই আমি একজন টেকনিশিয়ান, তাহলে এবং আমি কাজের সঙ্গে যুক্ত আছি, সেজন্য আমার কাছে এই যে প্রবলেম ফেস দেখা যাচ্ছে এই আমাদের গ্রুপে যে আমরা সলিউশনটা শেয়ার করতে পারলাম। তো এখান থেকে আপনারা দেখা যাচ্ছে অনেক কিছু আইডিয়া পাবেন। হ্যাঁ, তাহলে এই যে আমাদের মানে আমার অন্য জায়গা দেখবেন, অনেক জায়গায় আমরা অনেক সময় অনেক ট্রেনিং সেন্টার থেকে এসে বলে আমাদের কাছে যে এসেছি কোনো আর রিপ্লাই আমরা পাই না, কিন্তু আমাদের ওই অপশনটা নেই। আমরা রিপ্লাই ইনশাল্লাহ আমি যতদিনের জগতে আছি রিপ্লাই পাবেন, কারণ প্রতিদিন আমাদের 2 জন 5 জন 7 জন 10 জন চিনি না। অনেক সময় আফগানিস্তান, বাংলাদেশ, তারপর আপনার দেখা যাচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, অনেক দেশ থেকে দেখা যাচ্ছে অনেক সময় মেসেজ যে ভাইজান এই প্রবলেমটা জানি না, বা ভাই সাহেব প্রবলেম के बारे में कुछ बता नहीं। অনেক যে ভাষায় যতটুকু ভাষা জানি বলতেছি। তো এই যে যতটুকু পারি চেষ্টা করি কি যে উনি একজন টেকনিশিয়ান, আমিও টেকনিশিয়ান, আমার কাছে জানা আছে। যদি আমার 2টা 5টা বা 5 মিনিট সময় দেওয়াতে ওনার যদি 200 টাকা 500 টাকা ইনকাম হয়,